হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলতে চাই পাখির ফেদার চেঞ্জ নিয়ে। আমার পাখিটা চন্দনা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি চন্দনা পাখি এবং ওটার বয়স আসছে ১ বছর ৭ মাসের মতো এবং দেখতে পাচ্ছেন যে আমার পাখির হালকা করে লাল দাগটা এসছে আর গলায় কালো মালা উঠতেছে। তো এটা তার সেকেন্ড টাইম ফেদার চেঞ্জ হচ্ছে। তো প্রথমবার পাখিদের ফেদার চেঞ্জ হয় ৯ মাস বয়সে, আর দ্বিতীয়বার চেঞ্জ হয় এটা ২ বছর বয়সে, কাছাকাছি বয়সে। কখনো কারো অনেক আগে হয়, কারো অনেক পরে হয়। আমার পাখির বয়স বর্তমানে ১ বছর ৭ মাস সামথিং, ৮ মাসও বলতে পারেন। এর মধ্যে তার প্রতিনিয়ত ফেদার চেঞ্জ হওয়া শুরু হয়ে গিয়েছে এবং তার অনেক রকমের ফেদার পড়ে যাচ্ছে। যেমন তার ডানার ফেদারগুলো, তার যে ডানার ভিতরের যে পাখাগুলো সেগুলো পর্যন্ত পড়ে যাচ্ছে। তার এই বুকের অংশের এই পাশের যে লোমগুলো আছে সেই লোমগুলো পড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাবেন যে তার অনেক বেশি লোম পড়তেছে এবং প্রত্যেক দিনই খাঁচার নিচে অনেক বেশি লোম পড়ে থাকে এবং পরিষ্কার করার সময় দেখা যায় একটা চোখে পড়ার মতো লোমের পরিমাণ। তো এটা নিয়ে অনেকেই চিন্তায় পড়ে যান যে গায়ের লোম পড়ে যাচ্ছে, ফেদার চেঞ্জ হচ্ছে, এখন আমি কি করব, কি খাওয়াবো বা কি হবে। অ্যাকচুয়ালি এমন চিন্তা করার কিছুই নেই। এটা পাখিদের খুব সাধারণ এবং ন্যাচারাল একটা ব্যাপার। এটা নিয়ে চিন্তা করতে হবে না। অনেকেই করেন কি, যখন লোম চেঞ্জ হওয়া শুরু হয় তখন জিঙ্ক জাতীয় ঔষধ খাওয়ান। তো এটা একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে খারাপ। খারাপ কোন দিক দিয়ে? খারাপ হলো এদিক দিয়ে যে আপনি আপনার পাখিকে যখন জিঙ্ক খাওয়াবেন তখন আপনার পাখির লোমগুলো পড়া বন্ধ হয়ে যায়। ঠিক আছে? তো লোম যখন পড়া বন্ধ হয়ে যাবে তখন নতুন লোম আর গজায় না। এই কারণে আপনার পাখির গায়ের লোমের যে একটা গ্লসিনেস বা একটা সুন্দর নতুন লোম তৈরি হওয়া বা পাখির গায়ে একটা সুন্দর কালার তৈরি হওয়া, এই জিনিসটা কিন্তু হয় না। তো এই কারণে কি হবে যে আপনার পাখির সবসময়ই তার লোম যে চেঞ্জ করাইতেই হবে। যখন তার লোমগুলো পড়া শুরু করে তখন সেটাকে রোধ করা যাবে না, করতে দিতে হবে এবং পাখি যাতে সবসময়ই লোমটা চেঞ্জ করতে পারে এবং নতুন লোম গজাইতে পারে সে ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে। তো পাখির লোম চেঞ্জ করার সুবিধাগুলো হলো আপনার পাখি দেখতে অনেক বেশি সুন্দর হবে, পাখি অ্যাক্টিভ থাকবে এবং দিন দিন আরো বড় হতে থাকবে। আপনারা দেখতে পাবেন যে তার ডানার কিন্তু অনেকগুলো পাখা নেই, কিন্তু এখন বর্তমানে তার অনেকগুলো পাখাই নেই। আমি ভিডিওতে দেখিয়ে দিব। তো এই পাখাগুলো তার প্রত্যেক দিন পড়ে যাচ্ছে। পাখা দুই ভাবে পাখিরা ফেলে দেয়। আপনারা খেয়াল করলে দেখবেন যে পাখার নিচের একটা অংশ থাকে, কালো কালার অংশ, যেটা তার শরীরের মধ্যে গজানো থাকে। যদি ওই অংশটুকু পড়ে যাওয়ার সময় যদি ওই অংশটুকু আপনি না দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে আপনার পাখি সেটাকে কাটতেছে, ঠোঁট দিয়ে তার নিজের পাখা নিজে কেটে ফেলতেছে। আর যদি দেখেন যে তার সম্পূর্ণ অংশটা বের হয়ে গিয়েছে তাহলে বুঝবেন যে ন্যাচারালভাবে আপনার পাখির লোম পড়তেছে এবং এটা নিয়ে চিন্তার কোনো কিছু নেই। তো এই সময় আপনি মেনলি কি খাওয়াবেন? এ সময় আপনি বিশেষ কিছু খাবার খাওয়াতে পারেন, যেমন হলো যে আপনি ফলমূল, শাকসবজি জাতীয় খাবার বেশি খাওয়াতে হবে এবং এই সময় পাখির নরম খাবারটা খুব বেশি পছন্দ হয়। সিড মিক্স একটু কম খাইতে চায়, কারণ নরম খাবারটা দিলে পাখির খুব বেশি আরাম হয়। আর এই সময় পাখিরা কি করে, পাখিরা একটু আলসে টাইপের হয়ে যায় এবং তারা নড়াচড়া বেশি করতে চায় না, তাদের শরীরটা ব্যথা করে। পাখিকে একটু রেস্টে রাখা ট্রাই করবেন এবং তাকে মানসিকভাবে একটু শান্তি দেওয়ার চেষ্টা করবেন। তো পাখি যেটা করতে হবে যে আপনাকে সবসময় ফ্রেশ খাবার এবং কোনো রকমের মানে পচা খাবার বা দীর্ঘক্ষণ রাখছেন এরকম খাবার দেওয়া যাবে না। কোনো শাকসবজি ফলমূল দিয়েছেন সেটাকে ৬-৭ ঘন্টারও বেশি সময় ধরে তার সামনে রাখা যাবে না। যে পোকা মাছি পড়া শুরু হয়েছে তবুও আপনি পাখিকে দিয়ে রাখছেন এমন খাবার দেওয়া যাবে না। এরপরে যে ব্যাপারটা হলো সেটা হলো যে এই সময় পাখির ক্যালসিয়ামের অনেক অভাব হয়ে যায়। তো এই কারণে আপনার পাখি যখন পাখির লোম পড়ে যায় তখন পাখাটাকে সে মুখে নিয়ে বারবার ঠোঁট দিয়ে কামড়াতে থাকে। এটার কারণ হচ্ছে আপনার পাখির শরীরে ক্যালসিয়ামের অভাব হয়ে যাচ্ছে। তো সেই অভাব পূরণ করার জন্য অনেকে ক্যালভেট বা ক্যালসিয়াম জাতীয় বিভিন্ন রকমের মেডিসিন খাওয়াতে পারেন, কিন্তু এটা ঠিক না। আপনি কোয়েল পাখির ডিম নেবেন, সেটাকে ১২ মিনিট ধরে সিদ্ধ করবেন এবং সেটা কুচি কুচি করে পাখিকে দেবেন। ডিমের খোসাও দিতে পারেন। দেখবেন আপনার পাখি সম্পূর্ণ খাবে এবং অনেকটা সুস্থ ফিল করবে। আর এরপরের ব্যাপার হলো যে আপনার পাখিকে আপনি বাদাম খাওয়াতে পারেন প্রত্যেক দিন। বাদাম খাওয়ালে পাখির খুব শক্তি হয় এবং পাখি খুব পছন্দ করে বাদাম খেতে। বাদাম খাওয়ানো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ফল শাকসবজির মধ্যে আপনি কাঁচামরিচটা বেশি করে খাওয়াবেন। শাকসবজির মধ্যে আমার পাখি বেগুন খাওয়া খুব পছন্দ করে। আপনি আপনার পাখিকে
অতিরিক্ত বিচিযুক্ত বেগুনটি দিতে পারেন, ফলমূলের মধ্যে আঙুর দিতে পারেন, মালটা দিতে পারেন। চন্দনা পাখি আসলে অনেক খাবারই খায়, যে যা কিছু আপনি খেতে পারেন আপনার পাখি সবকিছুই খেতে পারে। গায়ের লোম পড়াকে বন্ধ করার জন্য কোনো রকমের ঔষধ দেওয়ার প্রয়োজন নেই। আমি আশা করি সবাইকে বুঝাইতে পারছি, এবং সবাই ভালো থাকবেন, নিজেদের পাখিকে ভালোবাসবেন, বুঝবেন এবং পাখির জন্য যেটা সঠিক হয় সেইটি হিসাবটাই নেবেন। আমার একটি ফেসবুক গ্রুপ রয়েছে, আপনি চাইলে আপনার পাখির বিভিন্ন সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং আমি যেটা পারি, আমি যেটা বুঝি সেটা আমি সাজেস্ট করার চেষ্টা করব।